তো গাইজ আমরা চলে এসেছি ডাঙার কাছে। তো এখন আমরা ঢুকবো ঘাটে। আর এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে সমুদ্রে জলোচ্ছ্বাস হচ্ছে, সেই জন্য খুব ধীরে ধীরে আস্তে আস্তে যাওয়া হচ্ছে। গাইজ তোমরা যদি চ্যানেলে আসো প্রথমবার, তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও এবং বেল নোটিফিকেশনটা অন করো। গাইজ তোমরা কোনোদিন দেখেছো এরকম জলোচ্ছ্বাস সিন? তুমি মুখ দেখাও দিনে, তোমাকে ভিডিও করে লুচিছে সব মুখ দেখে দিই। ওটা আগামীকাল তোমার মোবাইলে দেখতে হবে আমার ভিডিওটা। ভিডিও দেখে ছবি বডিগুলার পুরা এরাব্বার দেখা যায় রে, এমন পরিস্থিতি। আর দেখো সে আড়া জলটা মারে, দেখো শুধু সেই জল মারে যে। ভিডিও করো দেখিব। ভিডিও করো মোবাইলে, ঠিক আছে? মোবাইল সাবধান, নইলে সোজা তো পাক্কি গাঙ্গে যাবে। মোবাইল সোজা একদম গাঙ্গে পড়বে। আর